হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের পাইপ ফোন বানানো শেখাবো, তাও ফেলে দেওয়া পাইপ দিয়ে। এটা হচ্ছে দর্জি কারখানার নলি, সুতোর নলি, সেটা দিয়ে আমি পাইপ ফোন বানাবো। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, পাইপ ফোন বানানোর জন্য প্রথমে সুতোর নলি নিয়ে নেব। এবারে এই সুতোর নলির বাঁদিকে বড় অংশের দিকে কম রাখতে হবে আর সরু অংশের দিকে একটু বেশি রেখে কাটতে হবে। এবার চলো তাহলে কাটার জন্য আমি করাত ইউজ করব। এবারে করাতটা কাটবে একটু হাত দিকে কাটবে আর পাইপটা যেন একটু সমানভাবে কাটে। বাঁকা কাটলে একটু অসুবিধা হবে লাগানোর সময়। চলো তাহলে কাটা যাক। বড় মুখের অংশের দিকটা একটু বেশি কাটা, বেশি বড় রাখা হয়ে গেছে, ওটা আরেকটু কেটে নেবো আমরা। আর তোমরা যারা একটা নলিকে আধখানা করে বাঁশি বানাতে অসুবিধা হবে তাদের জন্য বলে রাখি, তোমরা দুটো নলি দিয়েও বানাতে পারো। একটা নলিকে কেটে নিয়ে তার বড় মুখটাকে অন্য গোটা গোটা নলির সাথে আটকে দেবে, সব থেকে সুবিধা হবে। এটা হচ্ছে যারা বিগিনার তাদের জন্য আমি এটা সাজেশন দেবো, তোমরা করবে। একটু বড় করার জন্য এটাকে পুরো অংশটা ঢুকিয়ে নিলাম। দেখতে পেয়েছো ছেদ হয়ে গেছে। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ। এবারে কাটা অংশ দুটো লাগানোর সময় হালকা ঢিলা লাগছে, তাহলে এর উপায় কি? তাহলে আমি একটা সলিউশন বলি। এতে এয়ারটাইট করার জন্য কোনো আঠা ইউজ না করলেও যদি ঠিক মাপে কাটা হয় তাহলে টাইটে ঢুকে এটা তোমার টাইটে ঢুকে যাবে। আর যদি হালকা ঢিলা ঢিলা মনে হয় তাহলে এখানে এক কাজ করতে পারো,
টেপ দিয়ে এটাকে চেপে দেবে। তাহলে শুরু করা যাক। হালকা ঢিলে লাগছে, তাহলে টেপ দিয়ে এটাকে আমরা পাকাবো, পাকিয়ে ওটা আমরা এতে চেপে দেবো। টেপ জড়িয়ে আমরা এবারে এটাকে টাইট করে দেবো। দেখতে পাচ্ছ কত টাইট হয়ে গেল। এবারে আমাদের কাজ হচ্ছে এই যে বেলুন কাটা বা প্লাস্টিকের চিকচিকে হলেও হবে। আমাদের এটা সমান করে সব দিকে সমান করে এটাকে করতে হবে। টাইট করে বাঁধো, বেঁধে একটা গার্ডার বা সুতো দিয়ে এটাকে আমরা করে দেবো। যা দেখলে, কোনো ব্যাপার নয়। ফ্রেন্ডস, আমাদের রেডি পাইথন। চলো তাহলে বাজিয়ে দেখা যাক। এয়ারহর্ন বানানো হয়ে গেছে, এবার এটা বাজিয়ে দেখানোর পালা। চলো তাহলে বাজিয়ে দেখানো যাক। একদম খুব সুন্দর বানানো হয়েছে। ফ্রেন্ডস, তোমরা যদি এটা বানাতে চাও তাহলে ভিডিওটি পুরো দেখো আর বোঝো কিভাবে আমি বানিয়েছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তুমি যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবে আর সাইডে থাকা বেল আইকনটি টিপে দিও। আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।